হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা চলে এসেছি নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আর আজ হচ্ছে দোল পূর্ণিমার পরের দিন, মানে আজ হচ্ছে হোলি। আর এখন বাজে সকাল প্রায় 11টার মতো। তো আজ রিত্তাকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়েছি আর ওকে রেডিও করে দিয়েছি। তো ভাবলাম হোলি যখন, তাহলে থালাটা একটু রং দিয়ে সাজাই। ওই যে গতকাল দেখিয়েছি, রিত্তার জন্যই কিছু রং কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি। আর আজ আমার ব্যালকনিটাও না হোলির জন্য মনে হয় পুরো রঙে সেজে উঠেছে। প্রায় প্রতিটা গাছেই আজ ফুল ফুটেছে, এত সুন্দর লাগছিল দেখতে। তাই ভাবলাম সুন্দর এই ফুলটা দিয়ে আমার এই হোলির রঙের থালাটা সাজিয়ে দিই। আর ফুলটা কত সুন্দর, সাদার মধ্যে একটু করে পিঙ্ক স্ট্রাইপ দেওয়া। ব্যাস, এবার মনে হলো আমার থালাটা একদম পরিপূর্ণ। হ্যাপি হোলি। আমি আর রিদ্ধা আমরা দুজন এখন রেডি হয়ে গেছি, আমরা এখন খেতে বলবো। আর একটু রিদ্ধাকে রং দিয়ে দিই, রং দিয়ে দিই। তুমি আমাকে রং দিবে বাবা? বাবা তুমি আমাকে একটু রং দিয়ে দিবা? এই যে না, একটু আমার গালে দিয়ে দাও, গালে দিয়ে দাও, একটু আমাকে গালে রং দিয়ে দাও। আমার সোনা মাম্মা। এই যে আমাদের রঙের ট্রে, আমরা দুজন এখন রেডি। এখন আমরা বেরোবো বাড়ির সামনে বেরোবো একটু রং খেলবো। বিয়ের পর থেকে প্রতিটা দোলেই প্রায় এখানে থেকেছি। সত্যি বলতে কখনো সেরকম কোনো আনন্দই হয়নি, কারণ আমার হাজব্যান্ড এসব থেকে অনেক দূরে, কখনোই কোনো রং খেলায় ও পার্টিসিপেট করে না। ওর মুখে কখনো রঙও লাগাতে দেয় না, কখনো হয়তো জোর করে একটু একটু লাগিয়েছি। নাকি আবিরে অ্যালার্জি হয়। কিন্তু এই দোলের দিনটা আমার বাড়িতে ভীষণই আনন্দে কাটতো। আমাদের পুরো বাড়িতে অনেকজন লোক, সবাই মিলে একসাথে রং খেলতাম। এত যে মজা হতো সেটা এখন খুব মিস করি। তো এইবার ভেবেছি আমার ছোট্ট পাখিটা যখন আমার সাথে আছে, আমরা দুজনে মিলেই একসাথে আনন্দ করি। আর ও আমার সাথে থাকলেই আমার অন্য কাউকে আর প্রয়োজন হয় না। আমরা দুজনে মনের মতো অনেকটা ভালো সময় কাটাই। আজও তার অন্যথা হয়নি, আমরা বাইরে কোথাও রং খেলতে যাইনি। দুজনে মিলে আমাদের এই ব্যালকনির মধ্যেই রং নিয়ে প্রচুর সময় কাটিয়েছি। আর আমার এত ভালো লেগেছে, তার মধ্যে রিদ্ধার আবার প্রথম দোল বলে কথা। যেহেতু আগের বছর খুবই ছোট ছিল, দোল কি সেটা বুঝতেই পারিনি, তাই এই বছরটাই ওর প্রথম দোল খেলা। রেডি এখন রিদ্ধারে কাকার কাছে যাবে। রিদ্ধার পিচকারিটা রেডি করবে, একটু একটু পিচকারি খেলবে। চলো বাবা স্টার্ট করি। আমাদের হোলির আমরা থালা রেডি করে বসে আছি, কিন্তু আমরা কেউ আর রং মাখতে পারছি না, কাউকে মাখানোর নেই। এই রিদ্ধাকে অল্প একটু মাখিয়েছি, রিদ্ধা আমাকে অল্প দিয়েছে। এটুকুই আমাদের আজকের হোলি সেলিব্রেশন। রিদ্ধার ফার্স্ট হোলি, এই প্রথম মানে হোলিতেও খেলছে, রং খেলছে। এই যে রিদ্ধার নজর শুধু ফুলের গাছের দিকে, তখন থেকে ফুলের গাছগুলোর উপর অ্যাটাক করে যাচ্ছে। বাবাই গাছকে মারতে হয় না, গাছকে ব্যথা লাগবে না গাছের। মেরো না বাবা, গাছটা নষ্ট হয়ে যাবে। চলো এবার একটু নিচে যাবা ঠাম্মির কাছে। চলো আসো আসো আসো। ঠাম্মির কাছে চলে আসছে এখন রং মাখাতে। হোলি সেলিব্রেশন শেষ, এখন চলে এসেছি রান্না করতে। কি রান্না করছি দেখাচ্ছি। আজ আমাদের বাড়িতে মাংস হয়নি, কাল মাংস ছিল, তো আজ হচ্ছে গলদা চিংড়ি। এসেছে অলমোস্ট, লাস্ট শুধু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর রিদ্ধা গিয়েছে এখন ওর পিপির বাড়িতে একটু ঘুরতে, আর এই সুযোগে আমারও রান্নাটা হয়ে গেল। তো চলো তোমাদের রান্নাটা একবার দেখিয়ে দিই কেমন হয়েছে। দেখতে তো বেশ ভালোই হয়েছিল, তবে খেতে কেমন হয়েছে খাওয়ার সময় বোঝা যাবে। তো এই যে রিদ্ধা চলেও এসেছে, আর এখন ও ঠাম্মিদের গালে একটু করে রঙও মাখিয়ে দিচ্ছে। এটা যে কি অনুষ্ঠান, কেনই বা গালে এইভাবে রং মাখিয়ে দেওয়া হচ্ছে, ও এসব হয়তো কিছুই বুঝতে পারছে না, কিন্তু শুধু এতটুকু জানি এসব দেখেও ভীষণই আনন্দ পাচ্ছে। আর আমিও এটাই চাই যে ছোট থেকেই ও আমাদের কালচারগুলোর সাথে কানেক্টেড থাকুক, যেন নিজের এই সংস্কৃতিগুলো ধরে রাখতে পারে। হাতে দাও, এই গালে দাও। হ্যাপি হোলি, বলো হ্যাপি হোলি, বলো আটু না। কি পাকা বুড়ি, একটু কান্নাকাটি কিছু। এই যে এতক্ষণ আমি নিজে রং মাখছি, এবার আমাকে কেউ রং মাখাচ্ছে। অল্প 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 অল্প, ওর উপরে পড়লে আবার সিঁড়িতে পড়লে
এতক্ষণ তো শুধু আমি আর আমার বেবি রং খেলছিলাম। নিচে রান্না বান্না সেরে যখন এসেছি দেখলাম না, আমার রং খেলার আরো অনেকজন লোক হয়ে গিয়েছে। না, রং দিয়ে কাউকে আর ভূত বানাতে পারিনি ঠিকই, কিন্তু সবার মুখে যে একটু করে রং ছোঁয়াতে পেরেছি, এটাই আমার অনেক আনন্দ। আমার ছোট্ট রিদ্ধাকে নিয়ে এই বছরের হোলিটা বেশ আনন্দেই কাটলো। তো যাই হোক, আজকের ভ্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে সকলের সাথে পরে কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। টাটা।